করছিলে একটা রিয়েল হিট। হ্যালো গাইস, গুড মর্নিং, ওয়েলকাম এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল শিশুপা পনাস ব্লগ। এক্স্যাক্টলি, তোমরা ঠিক বুঝেছো। আজকে আমি নিয়ে চলে এসেছি হিচকি চ্যালেঞ্জ, রিয়েল হিচকি চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জটা হচ্ছে, অনেকে আমাকে বলেছিল আজকে হয়তো কথা বলতে বলতেই হিচকি করতে করতে ছোট হয়েছে, চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে। তো এমনি দাঁড়িয়ে বসে বসে শুধু হিচকি দেওয়ার থেকে আমি মনে করি যে একটুখানি যদি কথা বলতে বলতে হিচকি দিই তাহলে সেটা হয়তো অনেক অ্যাপ্রোপ্রিয়েট হবে ভিডিওটা। তো নিয়ে চলে এসছি হিচকি চ্যালেঞ্জ, রিয়েল হিচকি চ্যালেঞ্জ। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু কন্টিনিউ হিচকি হয়েই যাচ্ছে। তো আমি একটু আগে খেয়েছিলাম স্পাইসি ফুড, তো সেই জন্য আমার হিচকিটা হচ্ছিল। তো হিচকিটা যখন হচ্ছিল তো আমি ভাবলাম যে হিচকি যখন হচ্ছেই আমার, তো কেননা আমি এটা তোমাদের সামনে প্রেজেন্ট করে দিই। কেননা অনেক দিন ধরে তোমরা আমাকে রিকোয়েস্ট করছিলে একটা রিয়েল হিচকি চ্যালেঞ্জ নিয়ে তোমাদের সামনে আসতে। তো আমি চলে এসেছি। আমি জানি না কটা আমি হিচকি দিতে পারবো বা কতক্ষণ অবধি দিতে পারবো, কেননা হিচকিটা খুব রিয়েল হয় আর সেটা হুট করে হয় না। আমার তো বার্পটাও হয় না, অনেকের বার্পটা হয়ে যায়, তো আমার না বার্প হয় না, হিচকি হয়। তো এটা হচ্ছে আমার হিচকি চ্যালেঞ্জ। হিচকি আমি খাওয়া খেয়েছিলাম, তো হিচকি এসছে, তো তোমাদের সামনে চলে এসেছি আমার এই ছোট্ট চ্যালেঞ্জ ভিডিওটা নিয়ে। হয়তো আজকের ভিডিওটা খুব একটা বড় হবে না, কিন্তু তোমরা কিন্তু কাউন্ট করে আমাকে বলবে কটা হিচকি আমার হলো, ঠিক আছে? কি কটা হলো যদি না বলতে পারো তাহলে কিন্তু আমি গুসা হয়ে যাউঙ্গি। তো প্লিজ তোমরা কাউন্ট করে বলো আমার কটা হিচকি হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এখন একটু স্টপ হয়ে যায় আর শুধু হিচকি দিয়ে আমি হিচকি দিতে দিতে না এই জায়গাটা যেন কেমন একটা হয়ে যায় ব্যাপার। তো এদিকে রান্নাও চলছে, রান্না হচ্ছে, হিচকি হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে আজকে একটা ভিডিও হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমার হিচকি হচ্ছে, আর যেহেতু রান্না হচ্ছে তো সবাই কাশিও হচ্ছে একটু একটু, আমারও হতে পারে হাঁচি বা কাশি, তো কিছু করার নেই। তো তোমরা কি কাউন্ট করছো বন্ধুরা? কি কটা হিচকি আমি দিলাম? করেছো কি কাউন্ট? তাড়াতাড়ি করো, ফটাফট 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 কাউন্ট। এটা কিন্তু আমি একটা ফেক দিলাম। তো বুঝতেই পারছো তোমরা আমার কিন্তু হিচকি হচ্ছে। তো একটা হিচকি চ্যালেঞ্জ এরকম করতে হবে যেটা 24 ঘন্টা হিচকি হবে। হবে কি? কেউ কি পারবে? চলো আমি একটা চ্যালেঞ্জ দিলাম সবার উদ্দেশ্যে, যারা চ্যালেঞ্জ করো 24 ঘন্টা হিচকি চ্যালেঞ্জ। কেউ পারবে? বলো বলো। হিচকি দিতে দিতে পেট খালি হয়ে যাবে, পুরো পেট পুরো খালি খালি, পুরো পেট খালি। তো তো সবাই ভালো আছো তো? কি ভালো আছো জন্য আমার ভিডিওটা অতি অবশ্যই দেখছো। কি জ্বালা, হিচকি নিয়েও নাকি চ্যালেঞ্জ করতে হবে, ভাবো তো। অনেক হিচকি হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু কাউন্ট করিনি। তবে এডিটিং এর সময় আমি অবশ্যই দেখবো কটা আমার হিচকি হয়েছে আর তোমরা কটা বলতে পারো। কি হিচকি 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 হিচকি। তো বলো বলো কেমন হচ্ছে হিচকিটা? হ্যাঁ, হিচকিটাকে কমিয়ে দিতে হবে, তো জল খেতে হবে, সেই জন্য কি জল খেয়ে নেব? কাউন্ট করো কাউন্ট করো, কটা হলো?
পেট ফাঁকা হয়ে গেল আমার, যা খেয়েছিলাম সব হিচকিতে বেরিয়ে গেছে। সব বেরিয়ে গেছে হিচকিতে। হিচকি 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 আর বড় করবো না, এবার আমাকে জল খেতে হবে, অনেকক্ষণ ধরে হিচকি দিচ্ছি। তো রিয়েল হিচকি চ্যালেঞ্জ আমি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার জল খেতে হবে, না জল খেলে পেট পুরো ফাঁকা হয়ে যাবে, পেট বুক ব্যথা হয়ে যায় পুরো হিচকি দিতে দিতে। তো তোমরা অতি অবশ্যই বলবে কিন্তু আমি কটা হিচকি দিলাম, আমি কিন্তু চাই সবার কাছে এটা শুনতে কি কটা হিচকি হলো আমার, আলটিমেটলি কি কটা দিতে পারলাম আমি। 10-12টা তো দিয়েছি একদম চোখ বন্ধ করে। এবার জল খাবো, আর বড় করবো না ভিডিওটা। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে করতে হবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর খুব বেশি ভালো লাগে বেশি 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 করে শেয়ার করবে। আর সাথে যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে, আর দাবিয়ে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দেবে, তাকে আমার সব ভিডিওগুলো তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায় নোটিফিকেশনে, আর তোমরা ছোটখাট দেখে নিতে পারো। সেটা কথা বলে হিচকিগুলো অনেক জোরে জোরে হয়, আর যখন কথা না বলি তখন হিচকিগুলো আস্তে আস্তে হয়। এবার আমি চলে যাই জল খেতে, আর তোমরা এই ভিডিওটা দেখে এন্টারটেন হও। আর যারা বলেছিল আমাকে হিচকি চ্যালেঞ্জের জন্য, তাদের জন্য আজকের হিচকি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তো দেখে নিও। চলো আজকের মতো এতটুকুই, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে নতুনভাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।